টু ওয়ার্ড জাংশন। আজকের শব্দটি লেদার, বাংলা অর্থ সাবানের ফেনা বা শেভিং ফোম। এক্সাম্পল 1. He applied soap and worked up a good lather to shave his beard. সে সাবান প্রয়োগ করে তার দাড়ি কামানোর জন্য ভালো ফেনা তৈরি করেছে। 2. The horse was covered in sweat and leather after the long ride. দীর্ঘ যাত্রার পর ঘোড়াটি ঘাম এবং ফেনায় ঢাকা ছিল। থ্যাংক ইউ।